হ্যালো ভিউয়ার্স, তো কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আশা করি পুজোটা তোমরা খুব ভালোই কাটিয়েছো। তো চলে এসেছি আজকে অনেক দিন বাদে তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে। তো সেই ভিডিওটা কি হতে চলেছে তোমরা হয়তো দেখে বুঝতেই পেরেছো। তো তবুও বলি, দেখো আজকে যে ভিডিওর টপিকটা হবে সেটা হচ্ছে আমরা অনেকেই আছি যে বাইকে পুরনো টায়ার লাগাই। ঠিক আছে, তো আজকে যে টপিকটা হবে সেই টপিকটা হচ্ছে বাইকের পুরনো টায়ার যদি আমরা কিনিও। অনেকেই আছে যে পুরোনো টায়ার আমরা কিনি, যদিও কিনি সেটা কি কি দেখে কিনবো এবং কি কন্ডিশানে কিনবো এবং কতটা ভালো হলে আমরা সেই টায়ারটা মানে চালাবো আর কতদিন অবধি চালাতে পারবো। ঠিক আছে, তো আজকে তোমাদের সামনে এই ভিডিওটাই এসেছি। তো সবার প্রথমেই সবার কাছে সরি যে আমি এতদিন ভিডিও নিয়ে আসতে পারিনি। তার কারণ হচ্ছে আমি পার্সোনালি একটা প্রবলেমের জন্য ছিলাম। তো যাই হোক, চলো শুরু করি। তো আজকে যে ভিডিওটা হচ্ছে এটা হচ্ছে আমার সামনের চাকা, আমার FZ25-এর আমার সামনের চাকাটা পুরোটাই নষ্ট হয়ে গেছে। তো এইটাই আমি আপাতত এখন মাস 6-এর জন্য এটা চালাবো। তো টায়ার সেকশান তোমরা দেখতে পাচ্ছ 180/17। ঠিক আছে, তো এটাই আমি এখন চালাবো। মোটামুটি এটা আজকে ফিটিং করবো আমি টায়ারটা। তো আজকে নিয়ে এসেছি, তো ভাবলাম তোমাদের সামনে দিই, কেন আমার অনেক বন্ধুরা আছে যারা এই মুহূর্তে নতুন টায়ার কিনতে পারছো না, যাদের টায়ারটা হয়তো ক্ষয় হয়ে গেছে বা অনেকগুলো পাঞ্চার হয়ে গেছে। তো তোমরা পারছো না এই মুহূর্তে নিতে। তো আমারও একটু প্রবলেম আছে বলে আমি একটা পুরোনো সেকেন্ড হ্যান্ড একটা টায়ার নিয়েছি। তো টায়ারের কন্ডিশনটা তোমরা দেখে নাও। টায়ারের কন্ডিশনটা মোটামুটি ভালোই আছে। তো কীভাবে তোমরা নেবে আর কি কি দেখে তোমরা নেবে সেটা একটু দেখে নাও। তো সবার প্রথমে যেটা দেখতে হবে সেটা হচ্ছে টায়ারের যে বিটগুলো আছে সেটা একবার তোমাকে দেখে নিতে হবে, টায়ারটা রিকাটিং হয়েছে কি না। ঠিক আছে, একদম দেখে নাও। টায়ারটা পুরো কিন্তু রিকাটিং রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। টায়ারটা মানে ক্ষয় হয়ে গেছিলো, মানে প্লেন হয়ে গেছিলো হালকা, সেখান থেকে আবার রিকাটিং করে দিয়েছে। আর যেটা তোমাদের সর্বপ্রথম দেখতে হবে সেটা হচ্ছে টায়ারটা দেখো রিকাটিং হয়ে রয়েছে কিন্তু। ঠিক আছে, মানে টায়ার যেরকম কাটে সেরকম কাটা আছে, কিন্তু টায়ারটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে না অতটা দূর থেকে, কিন্তু কেউ দেখে বুঝতে পারবে না। ঠিক আছে, আরেকটা যেটা আছে যে টায়ারটা তোমরা যখন নেবে সে টায়ারটা কিন্তু তোমরা অবশ্যই চেক করবে যে টায়ারটা কোনো কারণে খুব বেশি ইউজ হয়েছে কি না। ঠিক আছে, তোমরা কিন্তু পাতলার উপরে কিন্তু টায়ারটাকে কাটিং করা হয়েছে। ঠিক আছে, তো সেই টায়ারটাকে আমি বলবো তোমরা না নিয়ে এরকম একটুখানি দেখো যে কতটা তোমরা এই টায়ারটা দেখো যেমন আছে। আমি এটা নিয়েছি হালকা হালকা ডাবছে, কিন্তু মোটামুটি মাস 6 বা মাস 8 বা ঠিকঠাক যদি মেনটেন করে চালাতে পারো হয়তো বছরখানিকে চলে যাবে। ঠিক আছে, তো এটা হচ্ছে যাদের জন্য। তো চলো আরও তোমাদের কিছু দেখাচ্ছি। টায়ারটা আমি পুরো খুলছি, সেটা দেখে নাও। তো টায়ারটা মোটামুটি খোলা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। টায়ারের কন্ডিশনটা কিন্তু ওয়েল অ্যান্ড গুড। আমি যে কন্ডিশনটা পেয়েছি তোমরা কিন্তু এরকম কন্ডিশন দেখেই টায়ারটা নিও। আরেকটা যেটা নেবে সেটা হচ্ছে টায়ারের ভিতরটা এটা আছে কটা পাঞ্চার আছে এবং টায়ারটা কোথাও ফাটা আছে কি না। ঠিক আছে, সেগুলো কিন্তু তোমরা অবশ্যই চেক করে নেবে। কারণ দেখো পুরোনো জিনিস লোকে যেটা আনইউজ হয়ে যায় সেটাই কিন্তু দেখো এটা কিন্তু অনেকটা ডেবে ডেবে যাচ্ছে। ঠিক আছে, তবুও এটা যে কাটিং আছে মোটামুটি এটা অনেকটা দিন চলে যাবে। ঠিক আছে, তো তবুও তোমরা যখন নেবে অবশ্যই তোমরা টায়ারটা দেখে নেবে। ঠিক আছে, তো ভেতরটা তোমরা ভালো করে দেখে নেবে কোনো পাঞ্চার আছে বা কোনো ফুটো আছে কিনা, বা ভেতর থেকে কোনো সারানো হয়েছে কিনা। ঠিক আছে, তো আজকের ভিডিওটা এটুকুই। তো এর পরের ভিডিও আমার আসবে। তো টায়ারটা আমি খুব ভালো পেয়েছি। এবার তোমরা যখনই নেবে মোটামুটি যদি এই মুহূর্তে তোমাদের কারোর কাছে ব্যালেন্স না থাকে তো আপাতত এই পদ্ধতিটা তোমরা ইউজ করতে পারো। জানি ভিডিওটা অনেকের ভালো লাগবে, আবার অনেকের নাও লাগতে পারে। ঠিক আছে, তো চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো।